আজ আমি তোমাদের জিডেক্স কাপ সিরাপের সম্পর্কে জানাবো। তো বন্ধুরা, এই জিডেক্স কাপ সিরাপটা তোমরা তোমাদের নিকটবর্তী কোনো একটা ফার্মাসি শপে খুব সহজেই পেয়ে যাবে, আর যেটা এর প্রস্তুতকারক কোম্পানির নাম হলো ওকার্ড লিমিটেড। তো বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি যে এই কাপ সিরাপের মধ্যে যে কম্পোজিশনগুলো বর্তমান সেটার সম্পর্কে। এটার মধ্যে দুটো কম্পোজিশন বর্তমান আছে। একটা হলো ডেক্সোমেথাপ্রান হাইড্রোব্রোমাইড, যেটা আছে 10 mg আর 5 ml কন্টেন্টস, অর্থাৎ 5 ml এর মধ্যে 10 mg ডেক্সোমেথাপ্রান হাইড্রোব্রোমাইড আছে। আর আছে ক্লোরামফেনারামাইন মেলিয়েট, যেটা আছে 2 mg, যেটা আছে 5 ml কন্টেন্টস, অর্থাৎ প্রত্যেক 5 ml এর মধ্যে ডেক্সামেথাপ্রান হাইড্রোব্রোমাইড আছে 10 mg এবং ক্লোরামফেনারামাইন মেলিয়েট আছে 2 mg। অর্থাৎ এই সিরাপটা এই দুটো কম্পোজিশনের সংমিশ্রণে কিন্তু তৈরি। আর এটা মূলত কাজ করে থাকে, এই কম্পোজিশনগুলো মূলত কাজ করে থাকে বিশেষ করে ড্রাই কফের ক্ষেত্রে, অর্থাৎ শুকনো যে সমস্ত কাশিগুলো হচ্ছে। আপনার ধরুন খুক খুক করে অনবরত কাশি হচ্ছে, শুকনো, ঠিকঠাক মতো ভেতর থেকে কিছু উঠছে না, গলাটা যেন সবসময় মনে হচ্ছে যেন খুসখুস খুসখুস করছে, এর জন্য সবসময়ের জন্য মনে হচ্ছে যেন কাশি হচ্ছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই কাপ সিরাপটা কিন্তু ব্যবহার করতে পারবে এবং ভালো ফল কিন্তু তোমরা পাবে। তো বন্ধুরা, এটা ছাড়াও যাদের ক্ষেত্রে পুরনো দিনের ক্রনিক কাশি, অর্থাৎ যে কাশিটা বহুত দিন পুরনো হয়ে গেছে এবং খুব খুব করে কাশি হয় বহুত দিন পুরনো কাশিগুলোতেও, অনেক দিনের পুরনো যে কাশিগুলো, সেক্ষেত্রেও তোমরা কিন্তু এই জিডেক্স কাপ সিরাপটা ব্যবহার করলে কিন্তু একটা ভালো ফল কিন্তু পেতে পারো। তো বন্ধুরা, বলে রাখি যে এই কাপ সিরাপটা তোমরা কখন কিভাবে ইউজ করতে পারবে, মানে ব্যবহার করতে পারবে, অর্থাৎ খেতে পারবে কখন। তো এই কাপ সিরাপটা প্রাপ্তবয়স্করা দিনে 3 থেকে 4 বার 10 ml করে খাবার পর তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। আর যদি 5 বছরের বাচ্চা হয় সেক্ষেত্রে, 5 বছরের যদি শিশু হয় সেক্ষেত্রে তোমরা 5 ml করে দিনে 3 থেকে 4 বার এটা কিন্তু খাবার পর কিন্তু তোমরা ব্যবহার করাতেই পারো। অবশ্যই ব্যবহার করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ না নিয়ে তোমরা কিন্তু ব্যবহার করবে না। আর এই যে সিরাপটা আছে, এই সিরাপটা প্রেগনেন্সি মহিলারাও কিন্তু ডক্টরের পরামর্শ অনুযায়ী কিন্তু খেতে পারে এবং স্তনদানকারী মহিলারাও কিন্তু এই সিরাপটা ডক্টরের পরামর্শ অনুযায়ী কিন্তু খেতে পারে। আর এই সিরাপটার কিছু সাময়িক কিছু সাইড এফেক্ট হয়, যেমন ধরো তোমার এই ধরনের সিরাপে অ্যালার্জি আছে, সেক্ষেত্রে তোমার র্যাশ, অ্যালার্জি, চুলকানি, এরকম ধরনের কিছু প্রবলেমগুলো কিন্তু হলেও হতে পারে, সাময়িক কিছু প্রবলেম। তাছাড়া সেরকম মতো কিছু এর সাইড এফেক্ট হয় না। তো বন্ধুরা, এই ছিল এই জিডেক্স সিরাপটার সম্পর্কে তথ্য। তো যদি তথ্যটা তোমাদের ভালো লাগে এবং উপকারে লেগে থাকে তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে এই জিডেক্স কাপ সিরাপটা সম্পর্কে যদি কিছু জানার থাকে, আরও কিছু, তো অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে তা জানাবে। আর কেমন ভিডিওটা লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানাবে। আর যতটা পারবে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা এইরকম ধরনের আরও ভিডিওর আপডেট পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকো সবসময়ের জন্য। তো বন্ধুরা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ, জয় ভারত।